নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি, আমরা 4 জনে এসেছি। হয় যে পরিতোষ নেমে গেছে, আগে মাছ ধরবে, আমরা 3 জনে জাল ফেলবো আর ও বালতি নিয়ে মাছ ঘুরবে, জানি না কী মাছ পড়বে। তো ভিডিওটি খুব সুন্দর এবং মজার হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, এখন আমরা জাল নিয়ে নেমে যাবো নদীতে। এখন পূর্ণিমা তো মাছে মাছ 6 লাখ, একদম পূর্ণিমা, ভরা পূর্ণিমা আজকে। হ্যাঁ, কি বাবা কেউ এরকম চিংড়ি মাছ নেয়নি, ফেলে দিয়েছে। কে তোর সময় চিংড়ি আইছে? পূর্ণিমা কেউ মাছ খাবে তো এত লোক জাল ফেলতে আসছি কেন? মাছ ফ্রিজে রেখে দেবে, ভেজে টেজে। ওয়াও, ভেরি ডেঞ্জারাস। একটা বেলে মাছ পাচ্ছেন, তাকে বেছে দিচ্ছে শুনে। বিন্দু বিন্দুতেই সিন্ধু। ভালো মাছ চাইছি, ধুয়ে দেখছিলাম। দুটো মাছ টপসে মাছ, জ্যান্ত তপসে কোনোদিন দেখেছেন? ওইটা সিম করাতে ওই নৌকাটার এত দোল, হ্যাঁ, পালে বড় বড় হয়ে গেলে ছাদে কি যাইতে যাইনি মুরগি দিয়ে। টাকাটাকে দিবি, সকলে এলে বেঁচে এলে ছেড়ে দেবো পুকুরে। একদম এঠে আচ্ছা, বাবারে কামড়ি রাখছি, হাতে কামড়ি দিবি, দাঁড়া। ওরে একটা দাঁড়াবার ভাঙিয়েছি। ওই যে হেতানিয়া দুয়ানিয়া ব্রিজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা। আর এইটা হেতানিয়া দুয়ানিয়া নদী। আর চিংড়ি, চিংড়ি, বড় চিংড়ি। ভালো লাগে এরকম মাছ করলে না, মনে সেই আনন্দ। नया कैंगड़ा है वो काम है। দাঁড়া দাঁড়া, তুই সর। दाढ़ भांगे नहीं। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, তুই সর। এই দেখুন কত বড় একটা কাঁকড়া পড়েছে, দেখুন। পরিতোষ দিকে জাল ফেলছিল, তার জালেই পড়েছে বড় কাঁকড়া। কাঁকড়া 300-400 হয়ে যাবে। আমরা ওদিকে জাল ফেলছিলাম, পরিতোষ ওদিকে জাল ফেলছিল, ও কাঁকড়া পড়া মাত্রই আমাদের ডাকলো, বড় কাঁকড়া দেখুন।
কাঁকড়াটাকে বেঁধে দিয়েছি, সেই ভিডিওটি কিন্তু করা হয়নি। সুন্দর করে বেঁধে দিয়েছি, আর একে হাতে নিলেও আর কামড়াবে না। মাছগুলো বাড়িতে নিয়ে এসে সব কাটা হয়ে গেছে। আজকে ওই বড় বড় পার্শে মাছগুলো যে পড়েছে, ওই পার্শে মাছ আর এই যে আমাদের গাছ থেকে বেল পারবো, বেল পেড়ে সেই বেল দিয়ে টক রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। এখন আপাতত বেলটা পেড়ে নেব। ওই দেখুন কতগুলো বেল, আরও অনেক হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে। এই যে দেখুন আমাদের গাছের বেল পড়েছিল, পাকা বেল। কি দারুণ সেন্ট, পাকা একদম কালো কালো হয়ে গেছে গায়ে। আমি এই বেল দিয়ে টক রান্না করবো, রূপুরের দিকে বেল মাখাবে, মাখিয়ে খাবে। আমরাও গাছও আছে, থাক আমরা পারবো না, তোরা পুকুরে পড়বি। সরে যা, আর মুখে ঢুকে পড়ে যাবে সব। ওই পড়ে যা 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 পড়ে। মা এই বেলটা টক রান্না করবে আর এইটা আমি মাখাবো। এই বেলটা গাছ থেকে পেকে পড়েছে বলে এর বোখা খসে গেছে, আর এটা কাঁচা পড়েছে বলে বোখা খসে গেছে। সবাই গাছ থেকে পেরেছো? কাঁচা বেলে কাঁচা রান্না। এখন আমি এই বেলটা ফাটিয়ে নেব কাঠে। বাবা সদ্দা, এই বেলটাও পেকে এসছে, দেখুন কালো কালো হয়ে গেছে। এই যে তুই তো ভালোই বেল ঝাড়তে পারে রে। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, বেলটা সেদ্ধ করবো। রূপুর বেল মাখানো হয়ে গেছে। দেখেছিস সকালে বেলের মাখা হচ্ছে, শুনতে সৎকার দারুণ স্বাদ বেলের মাখা। সৎকার দারুণ স্বাদ। তোমাকে একটু খাবে দেয়। যে মাখাচ্ছে তার দেখুন শেষ হয়ে গেল, সে হাত দিয়ে লাগছে। হাতে আয়সা করে দিল রূপো, আয়সা সেই রূপু রিয়া তার দিদিকে দিদি আর বললো না। গড়িতা বেল বড়া পিয়ারা, কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে তারপরে নুন তেল দিয়ে, আচ্ছা করে মেখে খাবো খাবো খাবো। খুব দারুণ খেতে। বেল সেদ্ধ হয়ে গেছে, তুলে দিচ্ছি। এই যে মাছ, এই মাছগুলো টক রান্না করবো। আর এই যে সেই টপসে মাছ কাঁকড়া কেটে দিয়েছিল, মাছের মধ্যে লবণ হলুদ মাখাবো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। এবারে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে সরষের তেল। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেল রয়ে গেছে, ওই তেলেই টক রান্না করবো। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। সেদ্ধ করা বেলটা ভালোভাবে চটকে নেব। এবারে চটকানো বেলটা ছেঁকে দিয়ে দেবো। হলুদ
টক ফুটে গেছে, এবারে দিয়ে দেবো সরষে বাটা, স্বাদ মতো লবণ, এবারে দিয়ে দেবো ভেজে রাখা পার্শে মাছ, তরকারি মাছ। টক রান্না হয়ে এসছে, এবারে দিয়ে দেবো কাঁচা সরষে তেল। নদী থেকে মাছ ধরে নিয়ে এসে গাছ থেকে বেল পেড়ে সেই মাছের টক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে কাশি আর কাশি আছে। কাঁচা বেল দিয়ে মাছের টক একেবারে হয়ে গেছে। দেখুন কতটা ঝোল রেখেছিলাম, ঝোলটা কতটা মোটা গাঢ় হয়ে গেছে দেখুন। ওরা তো পাকা বেল মাখিয়ে খেয়েছে, বলছে এখন খাবো না, বাড়িতে গিয়ে খাবো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেননা এখন বেলের সিজন শেষ হয়ে যাচ্ছে। তাই কাঁচা বেল দিয়ে এইভাবে টক রান্না করে অবশ্যই বাড়িতে একবার খাবেন। এই রান্নাটা কিন্তু আমি শিখেছি আমার দিদার কাছ থেকে, মানে আমার মায়ের মার কাছ থেকে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।